হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি চলে এসেছি একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে গাইস। তো এইখানে কিন্তু সাজানো আছে আমার কাছে অনেকগুলো টয় ভেহিকেলস। দেখো গাইস, তো চলো একে একে তোমাদের মাঝে রিভিউ করে দেখাবো গাইস। তো চলো শুরু করা যাক গাইস। এইখানে কিন্তু প্রথমেই আছে আমাদের কাছে একটি অসাধারণ এক্সকিউভেটর। দেখো গাইস, ভেরি কালারফুল, অসাধারণ একটি জেসিবি। ওয়াও, সো নাইস একটি জেসিবি গাইস, দেখতে পাচ্ছ তোমরা, ভেরি কালারফুল অ্যান্ড ভেরি নাইস। অ্যান্ড নেক্সট অন কিন্তু আমাদের কাছে আছে একটি অসাধারণ একটি স্করপিও গাইস। দেখো, একেবারে ব্র্যান্ড নিউ ইয়েলো কালার, একটি অসাধারণ ফ্যান্টাস্টিক স্করপিও। ওয়াও, সো নাইস একটি স্করপিও গাইস, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও। অ্যান্ড নেক্সট অন কিন্তু থাকছে আমাদের কাছে একটি অসাধারণ অ্যাম্বুলেন্স গাইস। দেখো, ওয়াও, very colorful and very soft design guys, very nice designed metal body and very hardy. Wow, fantastic friend. Wow, so nice. And next on আমাদের কাছে আছে গাইস, দেখো একটি অসাধারণ টাটা মিনি ট্রাক গাইস। ওয়াও, দেখো গাইস, পিছনটাতে কিন্তু লেখা আছে মিনি ট্রাক। এটি কিন্তু একটি অসাধারণ ট্রাক গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াও, ভেরি ফ্যান্টাস্টিক লুক, ভেরি নাইস ডিজাইন গাইজ, একেবারে ব্র্যান্ড নিউ। সামনটা দেখো গাইজ। ওয়াও, ভেরি নাইস, অসাধারণ একটি লুকের মিনি ট্রাক গাইজ। অ্যান্ড এরপরে কিন্তু থাকছে গাইজ আমাদের কাছে একটি অসাধারণ, দেখো গাইজ, ট্রাক। ওয়াও, একেবারে বিগ সাইজ, ভেরি নাইস অ্যান্ড ভেরি কালারফুল গাইজ। দেখো, ওয়াও, সো ফ্যান্টাস্টিক, ভেরি নাইস। নেক্সট অন আমাদের কাছে কিন্তু আছে গাইস একটি ট্যাক্সি। ওয়াও, ভেরি নাইস ট্যাক্সি গাইস, ব্র্যান্ড নিউ মেটাল বডি। ওয়াও, লুক অ্যাট দিস গাইস, ভেরি নাইস। পিছনের ডিজাইনটি দেখো গাইস। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি ডিজাইন গাইস, দেখতে পাচ্ছ তোমরা, ভেরি নাইস। অ্যান্ড নেক্সট অন আমাদের কাছে থাকছে গাইস একটি মনস্টার কার। ওয়াও, অফরোডিং মনস্টার কার গাইস, very nice realistic monster car, very fantastic design guys. Wow, look at this, very nice and very fantastic. Wow, so nice, very nice. Wow,